Bande Guru Padodandam Bhakta Vinda Samannitam Sri Chaitanya Prabhum Bande Nitta Nanda Sahoditam Sri Nanda Nandanam Bande Radhika Charano Dayam Gopi Jano Samayuktam Binda Vanam Manuhar Vancha Kalpaturu Vaschake Pasind Bevach Patitanang Pavane Bhavishna Vibhyo Namo Namaha Mukankaroti Vacha Lang Pangung Lang Haitigirim Yatki Patamahang Bandi Paramananda Mahatma Prindavi Tulside Vaipiya Vaikesavasach Shna Bhakti Pade Devi Satta Vatvai Namo Namaha Narayana Namaskritta Naranchaiva Narottamam Deving Swarasvating Vyasam Tato Jayo Mudira Sankirtane Krishna Kathopadesh Gauriya Patrasya Prakasanecha Sadhanurakta Guru Bhakti Yukta Bhakti Pramodakho Jagod Varunya Deyam Sada Paribhavagnam Avishtaduham Tethas Padam Siva Virinchenutam Saranyam Bhittatiham Panatapal Bhavad Dipotam Bande Mahapurushate Charanarvindam Yat Pada Pallavanaka Chandamani Chataya Vispurji Takimapigavodu Suvadarshi Purnanuragara Sasagara Saramurtihi Saradhika Maikada Kipam Karusi Sri Krishna Chaitanya Prabhunitananda Siyadvaita Gadadhara Sivasadi Gaura Bhaktavinda Sri Krishna Chaitanya Prabhunitananda Siyadvaita Gadadhara Sivasadi Gaura Bhaktavinda Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Ajan Lambita Bhujau Kanaka Vadatu Sankirtanai Kapitaru Kamala Yatakshau Vishambarau Dijavarau Jugadharma Palau Bande Jagat Priyakaru Karuna Bhataru Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Namami Gange Tava Padu Pankajam Sura Surair Vandito Dibba Rupam Bhuktin cha muktin cha dada sinityam Bhavanu rupena sada naranam Ganga taranga ramaniya jata kalapam Gauri nirantara vibushi topam bhagam Narayano priyamananga mada paharam Varanasi Purapati Bhajavi Shanatham Vagi Sajasya Badane Lakshmi Rijasacha Bakshasi Yasasti Hidai Sambhi Tvam Nishingamaham Bhaji Hare Krishna Hare Krishna Krishna, Krishna, Hare, Hare, Hare Ram, Hare Ram, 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 Hare, Hare. Guru Sushasanam Namam, Sarva Dharma Tamattamam,
तस्माद् धर्मात् परो धर्मो पवित्रम धर्मो न विद्यते। सिसिल भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी ठाकुर गौड़ीय गोष्ठीपति जानिएछेन गुरु सेवार मतो एतो पवित्र कर्म आर नाई। गौड़ीय गोष्ठीपति शिल भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी ठाकुर प्रभु जानिएछेन सद्गुरु सेवा गुरु सेवार मतो एतो पवित्र कर्म आर किछु होते पारे ना। अनेकेई बुझते पारेन ना कृष्णदास एवं गुरुदासेर मध्ये कार पदवी सबचेये बड़ो। शास्त्रीय विचारे कृष्णकेओ गुरु बला हयेछे कृष्णं वंदे जगद्गुरुम से ठीक आछे कृष्ण परात्पर अखिलेश्वर एटाओ ठीक कथा आर स्वयंरूप भगवान कृष्ण स्वयं गुरु रूपे सहसा आसेन ना तिनी आसेन ना तार तत्शक्ति एवं तत्प्रकाश एई रूपेई आसेन। जेमन बल्लभजी महाराजेर प्रकाश विग्रह गुरुदेव के बला हय कृष्ण कखनो आसेन किन्तु गुरुकर्म करलेओ सेटा जेटा बल्लभजी महाराज के जेटा गुरुकर्म कर्मार जन्य तिनी पाठिएछेन तत्प्रकाश एवं तत्शक्तिर माध्यमे तिनी এই জড়জগতের বদ্ধজীবকে উদ্ধার করেন। বদ্ধজীব কখনো ভগবানের দ্বারা সাক্ষাৎভাবে কোনোরকমভাবে কৃপা যে পেয়ে বেরিয়ে যাবে সেরকম হয় না, সবসময় তৎশক্তি তৎপ্রকাশ গুরুর মাধ্যমে তাকে এই জগৎ থেকে বেরোতে হবে, অপ্রাকৃত জগতে প্রবেশের সে অধিকার পাবে। তাতে গুরু সেবে করে কৃষ্ণের সেবন ইত্যাদি কথা চৈতন্য চরিতামৃত তো আছে। প্রভুপাদ পারি প্রায়ই এই কথা বলতেন ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। এ কথা প্রভুপাদ প্রায়ই বলতেন। অনন্ত জীবরাশি অনন্তকাল ধরে ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে করতে কখনো সাধুসঙ্গ হলে পরে তার চরম মঙ্গলের রাস্তা খুলে যায়। এমনি বদ্ধজীব নিজের মঙ্গল নিজে করে নিতে পারে না, বদ্ধজীব নিজের মঙ্গলের চেষ্টা নিজে করে নিতে চেষ্টা করে কিন্তু তাতে ততোধিক অমঙ্গলকে বরণ করে। বদ্ধজীব নিজের মঙ্গল নিজে অন্বেষণ করতে পারে না, যেটাকে মঙ্গল বলে মনে করে তাতে ঘোরতর অমঙ্গল দেখা দেয়। এগুলো বদ্ধজীব বদ্ধ অবস্থায় কিছু অনুভব করতে পারেন না। যেখানে বলা হয়েছে কৃষ্ণদাস এবং গুরুদাস সেখানে গুরুদাসের পদবী অনেক ওপরে, কেন এই কথা বললেন? গুরুদাসের কাছে বড় বড় ব্রহ্মবিদ তারাও পর্যন্ত মাথা নিচু করে তাদের শ্রদ্ধা অর্ঘ্য নিবেদন করে থাকেন। বড় বড় ব্রহ্মর্ষি যারা থাকেন তারা সবসময় গুরুদাসের চরণে সবসময় তারা নিবেদন করেন, প্রার্থনা করেন, কৃপা প্রার্থনা করেন। নৈমিষারণ্যে 60,000 ঋষি ছিলেন, তারা কেউই কম ছিলেন না। সনকাদি ঋষি যারা ছিলেন তারা এক একজন দিগ্গজ ছিলেন, তাদের কিছু কম কিছু ছিল না। তথাপি যখন তারা গুরুদেবের দাসের সন্ধান পেলেন, গুরুদাস সুখদেব গোস্বামীর দাস সুতদেব গোস্বামী, তখন তাকে সাদরে আহ্বান জানিয়ে পাদ্যার্ঘ দিয়ে অতি উচ্চ আসনে বসিয়েছিলেন। গুরুর আসনের থেকে বড় আসন হয় না, কৃষ্ণের আসনটাও গুরুর আসনের থেকে ছোট, কি বলেন? কৃষ্ণের আসনটা গুরুর আসনের থেকে ছোট হয়, এটা আমি বলছি না, কৃষ্ণ নিজেই এটা করেছেন, এই অ্যারেঞ্জমেন্টটা কৃষ্ণ নিজে করেছেন। যারা গুরু বৈষ্ণবের আনুগত্যে চৈতন্য চরিতামৃত আদি সদ্গ্রন্থের
অন্তর থেকে আলোচনার উৎসাহ প্রকাশ করেছেন, হয়তো তাদের কর্ণগোচর হয়েছে এসব কথা, যেখানে কৃষ্ণ স্বয়ং এইসব কথা বলেছেন, রাধিকার প্রেম গুরু আমি শিষ্য নট, যখন জইছে নাচায় তৈছে নাচিয়ে উদ্ভট, এসব কথা শুনতে পারবেন যদি সদ্গুরুর হরিকথা শোনেন সদ্গুরুর কাছে, বাজারে এসব পাওয়া যাবে না। যেখানে কৃষ্ণকে বলা হয় কৃষ্ণম বন্দে জগৎগুরুম, আর কৃষ্ণ যাকে গুরু বলেন তা মন রাধিকা, রাধিকা রানী দয়াময়ী, তার পদবী কৃষ্ণের থেকে অনেক উপরে বলেই তো সর্বাকর্ষক কৃষ্ণ, যাকে জগতের সবাই, জগতের সবাইকে আকর্ষণ করতে পারেন কৃষ্ণ। কৃষ্ণ নামটা সার্থকতা এখানে, কৃষ্ণ এ নামটা সার্থকতা এখানে আকর্ষণ করে নিজের কাছে টানেন। কি সৌন্দর্য নেই কৃষ্ণের কাছে, রূপমাধুরী গুণমাধুরী থেকে আরম্ভ করে এমন কোনো মাধুর্য নেই যেটা কৃষ্ণের নাই। যত রকম গুণাবলী আছে অনন্ত ব্রহ্মাণ্ডে, সমস্ত গুণাবলীর অরিজিনাল সোর্স হল কৃষ্ণ। কৃষ্ণ থেকে যত গুণাবলী আছে সমস্ত গুণাবলী কৃষ্ণের থেকেই পেয়েছে, এমনকি বদ্ধজীব যে গুণাবলীগুলো প্রদর্শন করে সেটাও কৃষ্ণের থেকে এসছে, ব্যতিরেকভাবে ব্যতিরেকভাবে এসছে, অন্যভাবে আসেনি, এগুলো প্রশংসার দাবি রাখে না। সেই কৃষ্ণ বলছেন রাধিকা হলো গুরু, রাধিকার প্রেম গুরু, রাধিকাই গুরু, আমি শিষ্য নট, আমাকে যখন যেভাবে নাচায় আমি সেভাবে নাচি, আমার নিজের কোনো স্বতন্ত্রতা নাই। এগুলো গুরুতত্ত্বের গোপন কথা, অনুভবের বিষয়। অনেকেই গুরুবাষ্টকম আলোচনা করেন, কিন্তু প্রত্যেকটা শব্দের মধ্যে বিশ্বনাথ চক্রবর্তীবাদ কত রহস্য লিখেছেন, এগুলো অনুভবের বিষয় হয় তখন যখন বাস্তবিক এক সদ্গুরুর কৃপা পাওয়া যায়, তখন সে অনুভব করতে পারে গুরু কৃপা কাকে বলে, আর গুরু কৃপা হলে কি হয়। গুরু কৃপা হলে কি হয়, যার গুরু কৃপা লাভ হয়েছে তিনি জানেন, আর যিনি যে গুরু কৃপা করেছেন তারা দুজন ছাড়া বাজারের কোনো থার্ড পার্সন এটা জানতে পারেন না, এটা গুপ্ত বিষয়। গুরু কৃপা যার উপর হয়েছেন এবং যে গুরুদেব সদ্গুরু যাকে কৃপা করেছেন, এদের দুজনের গুপ্ত বিষয়, বাইরের বাজারের লোক বুঝতে পারেন না। অনেকেই গুরুচরণে আশ্রিত অনেক ব্যক্তি দাম্ভিকতার সহিত বলবেন আমি কুড়ি বছর ধরে গুরুদেবের সেবা করেছি, কিন্তু প্রমাণ করতে পারবেন না তারা গুরু সেবা করেছেন। তারা বলছেন জড়জগতের হিসাবে বলছেন আমরা কুড়ি বছর ধরে সদ্গুরু সেবা করেছি, জানেন, কিন্তু তারা প্রমাণ করতে পারবেন না, তাদের সাধ্য নাই। তারা সদ্গুরু সেবা করেছেন কুড়ি বছর, আমি কুড়ি মিনিট কুড়ি সেকেন্ড যদি করে থাকেন তাহলেও আপনার অনেক মূল্য, কিন্তু সেটা সম্ভব নয়। কেন সম্ভব নয়, আগেই বলা হয়েছিল গুরুপাদ পদ্ম কোনো জড়বস্তু নন, জড়জগতের একটা সাধারণ মানুষ খাচ্ছে দাচ্ছে ঘুমোচ্ছে আমার মতো শৌচকর্মে যাচ্ছে এরকম বুদ্ধি, গুরুসু ননমতির যশ্য সন্নারকী, যার গুরুতেন প্রাকৃত বুদ্ধি তাকে নারকী বলা হয়। যে গুরুচরণের সেবা করব সেই গুরুচরণকে যদি আমি চোখেই না দেখতে পারি সেই গুরুচরণের কী সেবা করব, আমরা তো কথার তো মানে বুঝতে পারছি না কিছু, গুরুচরণকে তো দেখছি সামনেই তো রয়েছে, আপনারা বড় বোকা, আমি এই ধরনের দর্শনের কথা বলি নাই। একটা দর্শন হলো রক্ত মাংসের দর্শন, ওইখানে একটা মেয়ে ছেলে বসে রয়েছে, এইটা একটা রক্ত মাংসের দর্শন। আর একটা দর্শন হলো অপ্রাকৃত দর্শন, যে কথা প্রভুপাদ বারবার বলতেন, একটি সুন্দরী রমণীকে একটা বাঘের সামনে দিলে বাঘ কী দেখবে, বাঘ বলে আমার খাওয়া এসে গেছে, রক্ত মাংসের একটা পিণ্ড আমি এটা খাবো, বাঘের দর্শন হলো আমি ভালো করে আজকে খাবো, ভালো খাওয়ার পেয়েছি আজকে। জড়জগতের লোকের কাছে যদি দর্শনগুলো হয় সব বিপরীত দর্শন, প্রাকৃত দর্শন, কেউ স্ত্রী পুরুষ দর্শন করছেন, কেউ বা জড়জগতের বৈভব দর্শন করছেন, গুরু দর্শন হয় না।
মোর অর লেস সবাই প্রায় লঘু দর্শনে ব্যস্ত রয়েছেন। লঘু দর্শন, গুরু দর্শন হয় না। গুরু দর্শন হয় গুরুদেবের কৃপাতে, সব প্রকাশ বস্তুকে নিজের চেষ্টায় দর্শন করে নেব, এটা দাম্ভিকতার পরিচয়। মন্দিরের বিগ্রহকে আমি চোখ দিয়ে দেখে নেব, এইখানে বসে রয়েছেন উনি চেয়ারে, এই তো 85 বছর একজন বুড়ো মানুষের দেখি তো নিলাম, এটাকে দর্শন বলে না। যেটাকে বলে তাত্ত্বিক দর্শন, অপ্রাকৃত দর্শন, যে দর্শনটা সাধুগুরু বৈষ্ণবকে ব্যাকিং করে। অর্থাৎ সাধুগুরু বৈষ্ণব যেদিকে দর্শন করেন, যেদিকে দৃষ্টি করেন, তার এই দৃষ্টির পেছনে তার তাত্ত্বিক একটা বিচার আছে, সেটা ব্যাকিং করে থাকে। বোঝা গেল? শিক্ষিত ব্যক্তিরা বুঝতে পারবেন। তার ভেতরে তত্ত্বজ্ঞান, তাত্ত্বিক দর্শন তাকে কৃপা করে, তবে তার বাস্তবিক দর্শন হয়, গুরু দর্শন হয়, সেটাও আবার গুরু কৃপাতে হতে পারে। আমার বিদ্যা বলে, আমার অর্থ বলে, কোনোরকমভাবে গুরু দর্শন হয় না। যে গুরুদেবের দর্শনই হয় না, সেই গুরুদেবের সেবা আমি 20 বছর করে নিয়েছি, কী করে হতে পারে? এটা অ্যাবসার্ড ব্যাপার, হতে পারে না। সেই জন্যই বলা হয়েছে শাস্ত্রে, যার উপর পূর্ণ গুরুকৃপা হয়েছে, যিনি বাস্তবিক সৎশিষ্য তিনিই সদ্গুরু। কথাটার মানে বোঝা গেল না। যিনি গুরু সেবা করছেন, সদ্গুরুর সেবা করছেন, শাস্ত্র বলছে হ্যাঁ এই বাস্তব সেবা করেছে গুরুদেবের শাস্ত্র বিচারে, সেই ব্যক্তি বাহ্য দৃষ্টিতে তিনি সদ্গুরুর সেবা করছেন, আরও গভীর গভীর দর্শনে, গম্ভীর দর্শনে তিনি এখন গুরু হয়ে গেছেন। গুরু সেবা করলে গুরু হয়ে যায়, লঘু থাকে না। আমি 20 বছর গুরু সেবা করলাম, চিরকাল লঘু হয়ে গেলাম, জড়জগতের মলমূত্র দর্শন হলো, এটা তো গুরু সেবা বলে না। যার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু যখন রায় রামানন্দ মহাপ্রভুর সঙ্গে যখন দক্ষিণ ভারতে গোদাবরী তীরে আলোচনা হচ্ছিল, গোদাবরী তটে যখন রায় রামানন্দ সংবাদ হল, তখন মহাপ্রভুকে রায় রামানন্দ মহাশয় বলছেন, প্রভু সত্যি করে বলো, তোমাকে এক্ষুনি দেখলাম, এক্ষুনি দেখলাম তুমি এবং কৃষ্ণ এবং রাধারানী রসরাজ, এক্ষুনি দেখলাম মহাভাব, দুরকম ভাব দেখছি, একবার দেখছি রাধারানী এবং কৃষ্ণ মিলিত, একবার দেখছি তুমি, সত্যি করে বলো তুমি কে? প্রভু মুচকে হেসে বললেন, তোমার ওরকম হবেই, কেন তুমি মহাভাগবত তো, যেখানে যেখানে দেখো সেখানেই ভগবান দেখো। না সত্যি করে বলুন, লোকাবেন না, লোকাবেন না, সত্যি করে বলুন আপনি কে? বারবার বলছেন, দেখো তুমি হচ্ছে মহাভাগবত, মহাভাগবতের লক্ষণ হলো যাহা যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণ স্ফুরে, এটা মহাভাগবতের একটা লক্ষণ, ভাইটাল লক্ষণ, যেখানে যেখানে চোখ পড়বে সেখানেই কৃষ্ণ দেখবে, কোনো মেয়ে ছেলে দেখে না। যেটা উদাহরণ দিতে গিয়ে আমি বলতে পারি, যখন উদ্ধবজি মহারাজ যখন দ্বারকা থেকে এসেছিল দুর্যোধনের কাছে শান্তির প্রস্তাব নিয়ে, সেখানে দুর্যোধনকে প্রণাম করেছিল, বিচারেতে কিন্তু এটা মিলছে না, দুর্যোধনকে কেন প্রণাম করে, দুর্যোধন তো দুষ্ট, দুর্যোধনের মতো উইকেড পার্সোনালিটি আর কেউ নেই, এত বদমাইশ। আমি এক্ষুনি বললাম মহাভাগবতের দৃষ্টি আলাদা, উদ্ধব মহাভাগবত। উদ্ধব যখন এসে যখন দুর্যোধনকে প্রণাম করছেন, তখন দুর্যোধনকে আদৌ প্রণাম করেননি, আরে দুর্যোধন দেখছে প্রণাম করলো আমাকে, দেখছেন, কিন্তু দুর্যোধনের ভেতরে যে কৃষ্ণ বসে রয়েছেন তাকেই প্রণাম করেছেন, তাকে করেননি। এটি মহাভাগবতের যে গুণাবলী, এটা আমি প্রমাণ করে দিলাম। মহাভাগবতের দর্শনই হলো যাহা যাহা নেত্র পুরে তাহা কৃষ্ণ স্ফুরে, মহাপ্রভু ঠিকই বলেছেন, কিন্তু রায় মহাশয় খুব জোর করে ধরেছেন, সত্যি করে বলো তুমি কে? শেষে আর পারেন নাই, হেরে গিয়ে বলছেন, আর কাউকে বলো না, আমি এক বাচাল, তুমি এক বাচাল, আসলে আমি সেই রসরাজ, আমি সেই মহাভাব, আমি রাধা গোবিন্দ মিলিতে তনু গৌর, আমি রাধা এবং গোবিন্দ। রায় রামানন্দকে বলছে, এই কথা আর বাজারে বলো না, কিন্তু লোকে হাসবে, এ বুঝতে পারবে না। অপ্রাকৃত দর্শন লাভ হয় সত্যিকারের গুরু সেবায়। আমি বারবার এই কথা বলছি, যারা
বাস্তবিক গুরু সেবা করেছেন, সদ্গুরু সেবা করেছেন, তারা প্রত্যেকেই গুরু হয়ে গেছেন। একটা করে উদাহরণ দিই, যেমন আজকের যে আলোচনার বিষয়বস্তু পরমপূজা ছিল ভক্তি কুমুদ সন্তোষী মহারাজ, তিনি গুরুসেবা করেছিলেন অন্তর্জাম অন্তর থেকে, তার গুরুসেবার মধ্যে কোনো রকম ভেজাল ছিল না। ওই জন্য গুরু সদ্গুরু সেবা করতে গিয়ে তিনি গুরু হয়ে গেছেন। যে ব্যক্তি সদ্গুরু সেবা করেন তিনি গুরু হয়ে যান, তিনি লঘু থাকেন না। ছিল ভক্তিবল্লভ তীর্থ গোস্বামী মহারাজ, ছিল ভক্তি বেদান্ত ভামন গোস্বামী মহারাজ, ছিল আশ্রম গোস্বামী মহারাজ, এরা গুরু সেবা করেছেন, তাই এরা নিজেরাই গুরু হয়ে গেছেন। ওরা নিজে থেকে গুরু হন নাই, ভগবান বানিয়ে দিয়েছে, ভগবানের এটা দায়িত্ব রয়েছে। যার জন্য উদ্ধব কাঁদছেন, বলছে আমি তোমার সঙ্গে যাব, তুমি এখন জগৎ থেকে চলে যাচ্ছ মনে হচ্ছে প্রভু, দয়া করে বলো। কৃষ্ণ বলছেন তুমি আমাকে ভালোবাসো, হ্যাঁ ভালোবাসি তো বটে পাগলের মতো, আমি তো তোমার ছাড়া থাকতে পারবো বাঁচতেই পারবো না, তুমি যদি আমার ভালোবাসো তাহলে তোমার ওপর যা আদেশ সেটি পালন করতে হবে, এটি তোমার আজ্ঞা গুরু নাম হি অবিচারে পালনীয়, তোমার বিচার করে চলবে না, তুমি আমার সঙ্গে যাবে, আমি তোমাকে এই জগতে রাখতে চাই। কেন আপনি রাখতে চান আমাকে, তোমাকে গুরু বানিয়ে দিয়েছি না, অ্যাকচুয়ালি আমি তো গুরুর কাজ করতে পারি না, আমি কৃষ্ণ সাক্ষাৎ স্বয়ংরূপ ভগবান, আমাকে কৃপা বিতরণ করতে হলে তৎপ্রকাশ তৎশক্তির মাধ্যমে করতে হয়, তোমাকে এক নম্বর গুরু বানিয়ে দিয়েছি, তোমাকে জগৎ থাকতে হবে, আমার এই অপ্রাকৃত শিক্ষা ভাগবত ধর্ম তুমি আচরণ মুখে জগতে বলবে। আর সেই পরম্পর্যক্রমে আজ পর্যন্ত এই যেসব মহাপুরুষ আমার সামনে রয়েছেন, এদেরকে আপনার রক্ত মাংসের মানুষ মনে করবেন, এরা প্রত্যেকেই কিন্তু অপ্রাকৃত জগতের, এগুলো আপনারা বুঝতে পারবেন না, এরা সেই জগতে রয়েছেন জোর করে কৃপা করবার জন্য, এই জগতে আমাদেরকে দর্শন দেওয়ার জন্য জোর করে এখানে রয়েছেন, তাদের প্রয়োজন ফুরিয়ে গেছে, তাদের প্রয়োজন নাই। আমার যদি প্রয়োজন থাকে তার চরণের সৌন্দর্য আমি দেখব তার সেবার মাধ্যমে, যেটা গীতাতে ভগবান বলেছেন বারবার যে প্রণিপাত পরিপ্রশ্ন সেবা, তিনটে কন্ডিশন যতক্ষণ ফুলফিল না হয়, যতই গুরু সেবার অভিনয় করো ততক্ষণ পর্যন্ত কোনো লাভ হবে না। তদ্বৃদ্ধি প্রণিপাতেন পরিবেশন সেবয়া উপদীক্ষান্তিতে জ্ঞানম জ্ঞানীনস্তত্ত্বদর্শিনহা, যারা তত্ত্বদর্শী ব্যক্তি তারা সবসময় কী করবেন, তোমার সেবা সৌকর্য সৌন্দর্য দেখবেন, তোমার হৃদয়ের সৌন্দর্য দেখবেন। কৃষ্ণ কখনো বাইরের সৌন্দর্য দেখতে চান না, কৃষ্ণ কখনো বাইরের সৌন্দর্য দেখতে চান না, কদাকার সৌন্দর্য, যে সৌন্দর্যতে জগতের নরনারী আক্ষিপ্ত চেতা হয়ে বিভিন্ন অমঙ্গল বরণ করে সেই সৌন্দর্য কৃষ্ণ দেখতে চান না। কৃষ্ণ আমার অন্তরের যে সেবা সেবা করবার যে সৌন্দর্য ভাব সেটা কৃষ্ণ দেখতে চান। তাই জন্য প্রত্যেক ভক্তের সুদর্শনের কাছে প্রার্থনা করতে হয় সকালবেলা উঠেই, হে সুদর্শন আপনি আমার কুদর্শনকে চক্রের দ্বারা ছিন্ন করুন, আমার জড়দর্শনকে আমি যেন অপ্রাকৃত দর্শন লাভ করি। গুরু সেবার মূল রহস্য হলো এই, যারাই বাস্তবিক গুরু সেবা করেছেন তারা নিজেরাই গুরু হয়ে গেছেন। যারা এই কথাগুলোকে মুখস্থ করে বাজারে বলছেন তাদের অধঃপতন হয়েছে এবং হবে, তাদের মঙ্গলের কোনো রাস্তা নাই কোনো রকমভাবে। যে শ্লোক দিয়ে শুরু করেছিলাম প্রভুপাদ বলছেন বড় আশ্চর্য, গুরু সেবার উপরে আর মঙ্গলজনক কাজ হতে পারে না, এইটা সবচেয়ে চরমতম মঙ্গল, যার জন্য যখন রাধামোহন ব্রহ্মচারী ছিল, সন্তোষী মা ব্রহ্মচারী ছিলেন, হঠাৎ তাকে গৌড়ীয় এডিটর সম্পাদক প্রভুপাদের ইচ্ছাতে বলেছিলেন আচ্ছা রাধারমণকে একটা আর্টিকেল লিখতে বলো, কেরম লিখে দেখি, ও তো ভালোই সিদ্ধান্ত বলে। তাকে রাধারমণকে একটা আর্টিকেল লিখতে বলা হয়েছে। রাধারমণ ব্রহ্মচারী, যাকে আমরা পরবর্তীকালে ছিল ভক্তিকুমার সন্তোষী মহারাজ আমাদের শিক্ষাগুরু, তিনি ছোট্ট বয়স, তিনি আর্টিকেল লিখে পাঠিয়েছেন। সেখানে তিনি লিখেছিলেন জীবের স্বরূপ হয় গুরুর নিত্য দাস। আর্টিকেল চলে এসছে গৌড়ীয় মিশনে, এনভেলপ ওপেন করা হয়েছে, আর্টিকেল পড়া হয়েছে, পড়ে তারা স্টাউন্ড হয়ে গেছেন, কি হলো
রাধা রমণের এত বড় সাহস যে একটা চৈতন্য যখন ভাষাটা পড়িয়ে বদলে দেবে, হ্যাঁ এত বড় সাধু হয়ে গেছে, যা প্রভুপাদের কাছে বলো তো কত বড় সাহস। এবারে লেখা যে জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাদা পরিবর্তন করো, কত বড় সাহস এত ছোট বয়স, যা প্রভুপাদের কাছে বলো। প্রভুপাদের কাছে নালিশোলা আর্টিকেল দেখেছে, রাধামোহন ভৌমজের প্রভুপাত রাধারমন ভৌমজের একটা আর্টিকেল লিখেছে তো ভালো কই, ওই কিন্তু এখানে পরিবর্তন করেছে চৈতন্যজনিত কথাটা, কত বড় সাহস দেখুন দেখি আপনি থাকতে, এ কী লিখেছে, বলে জীবের স্বরূপ হয় গুরুর নিত্য দাস, জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস। প্রভুপাদ বলেন ঠিকই লিখেছে, হ্যাঁ হ্যাঁ ও ঠিকই লিখেছে, ওর কাছেই গুরুতত্ত্ব প্রকাশিত হয়েছে ভালো করে, ছোট হলেও ওর কাছে গুরুতত্ত্ব প্রকাশিত হয়েছে, ও ঠিক লিখেছে। বাস্তবই কি সমস্ত জীব যত আছে সবাই গুরুর দাস, গুরুর দাস না হলে কোনোদিন কৃষ্ণের দাস হওয়া যায় না, কোনোদিন হওয়া যায় না, বড় আশ্চর্য এসব কথা, গুপ্ত কথা। যেখানে আজকে ইংরাজিতে আলোচনা প্রসঙ্গে এখানে দু ঘন্টা আলোচনা হচ্ছিল মায়াপুরে, বড় আশ্চর্য কথা, সেখানে আলোচনা প্রসঙ্গে প্রথমেই আমি উত্থাপন করেছিলাম পঞ্চম স্কন্ধে প্রিয়ব্রতের একটা কথা। আমি যদি এই গভীর তত্ত্ব কথা আলোচনা করতে থাকি অনেকেই হয়তো বুঝতে পারবেন না, গম্ভীর কথা, তার জন্য একটু ব্যাকগ্রাউন্ড তৈরি করা দরকার আছে। গম্ভীর তত্ত্ব সবার হৃদয়তে প্রকাশিত হয় না সহসা, যার যেরকম সেবা বল আছে, যার যেরকম সুকৃতি সেবা বল আছে তার কাছেই এটা প্রকাশিত হয়, অন্য সবার কাছে প্রকাশিত হয় না। যার জন্য সেখানে বলেছিলাম ভয়ম প্রমত্তস্য বনেষু পিষাদ যতঃ স আস্তে সহসট পত্ন্যা জিতেন্দ্রিয়স্য আত্মরথের বুধস্য সংসার বন্ধন কিম নু করতি অবদ্যাম। এটা ব্রহ্মাজি স্বয়ং জগৎগুরু ব্রহ্মা, ব্রহ্মা তার নাতি প্রিয়ব্রত মনুপুত্র প্রিয়ব্রত প্রিয়ব্রতর কাছে অর্থাৎ মনুপুত্রর কাছে বলছেন, মনুপুত্র অর্থাৎ ব্রহ্মার নাতির হৃদয়তে বড় বৈরাগ্য জাগরুক হয়েছে, এত বড় বৈরাগ্য যে বৈরাগ্যের পরে আর সংসারে থাকা যায় না, কিসের সংসার এই ছায়াবাজি পায় ইহাতে মমতা করি বৃথা দিন যায়, আমরা গাইতে পারি হৃদয় অনুভব হয় না, আবার যখন বিরহ গীত গাই পাশানে কুটিব মাথা অনলে পুষিব গৌরাঙ্গ গুণের নিধি কোথা গেলে পাব, কোথায় ভট্টযুগ কোথায় কবিরাজ, এগুলো আমরা গাই কিন্তু অন্তরে তো সেই বিরহ যন্ত্রণা স্পর্শ করে না, কারণ বিরহ নাই সম্বন্ধ হয় নাই, গুরুদেবের সঙ্গে সম্বন্ধ হয় না তো বিরহ কী করে হবে, সম্বন্ধ হলে বিরহ হয়, আমার তিনি কে হন গুরুপাদ পদ্ম আমার অনুভব যদি হয় তখন আমার কান্না আসবে, তাহলে গুরুদেব মরছ মরুক সম্বন্ধ হয় না, যেমন আমার জীবন হচ্ছে আমার সঙ্গে একজন থাকেন অত্যন্ত অল্প বয়স থেকে কম বয়স থেকে এমন একটা ফ্যামিলির যেখানে ভক্তি আশা করে যায় না, এখন সে খুনি তৈরি হয়ে গেল কি করে হলো আমি অবাক, আমার সঙ্গে থাকলো দেখলো দিন রাত কী করছি অপরাধ করতে করতে কপটাধ কপটতা করতে, সে একজন বড় খুনি হয়ে গেল, কথায় কথায় বলে কেটে আপনাকে গঙ্গায় ভাসিয়ে দেবো, আমি বলি ছুরিটা নিয়ে আয়, আমি দাঁড়িয়ে রয়েছি ছুরিটা নিয়ে আয় কেটে ফেলবি, আমি হাসি আমার কোনো ভয় নেই, এরকম অধঃপতন কী করে হতে পারে, যে হরি কথা বলে কেবল মুখস্থ করবো বাজারে বলবো, যেটা বলতে গিয়ে বহুপাত বলছেন রাধারমণ ব্রহ্মচারী ঠিকই বলেছেন, রাধারমণ ব্রহ্মচারীর হৃদয়তে গুরুতত্ত্ব প্রকাশিত হয়েছে তাই এই কথাটা লিখতে পেরেছে, কই কেউ তো লিখল না, এই ছোট ছেলে একটা লিখে ফেলল। আর বাস্তবিক পক্ষে যে শ্লোক আমি উত্থাপন করলাম প্রিয়ব্রতর হৃদয়তে সংসার বাসনা প্রায় চলে যাচ্ছে, তার গুরুদেব হল নারদজি মহারাজ, সংসার বাসনা থাকবে অতএব কৃষ্ণ ভজনও হবে, এগুলো গেঁজাখুরি কথা। প্রভুপাদ গল্পতে লিখেছেন গুলিখোর দুই গুলিখোর দুই গুলিখোর বলছে গুলি তো আছে আগুন কোথায় পাবো, বলে দেখছিস না ওই আগুন, বলে কোথায় রে, বলো ওই পারে ওপারে নদীর ওপারে আগুন, বল ধর আগুনটা, ধরেছে নেশাগ্রস্ত, ওখানে রইল আগুন এখানে গুলিখোর আগুন ধরাচ্ছে, প্রভুপাদ এই গল্প বলেছেন।
এই হচ্ছে আমাদের অবস্থা। একই সঙ্গে একই সঙ্গে সংসার বাসনা, আবার একই সঙ্গে গুরুসেবা কৃষ্ণসেবা, কী করে হয়? এটা গুজি গাঁজাখুড়ি কথা, যে বলছে সে মিথ্যে কথা বলছে, হতে পারে না। দুটো একসঙ্গে হয় না, দুটো সম্পূর্ণ বিপরীত পোল, বিপরীত মেরুতে অবস্থিত। উত্তর দিকে গেলে দক্ষিণ দিনের বস্তু কখনোই পাওয়া যেতে পারে না। যার জন্য আমি অনেক সময় বলে থাকি আলোচনা প্রসঙ্গে, যেখানে বলছে বিষয়াসক্ত চিত্তানাম কৃষ্ণাবেশ সুদূরতহা, তুমি বিষয়াসক্ত, বাটপাড়ি করছো, চালাকি করছো গুরু বৈষ্ণবের সঙ্গে, গু খেয়ে মরবে, কিছু কাঁচা গু খেয়ে মরবে। একটুও চালাকি করতে যেও না গুরু বৈষ্ণবের সঙ্গে, ভগবানের সঙ্গে যদি চালাকি তাও চলতে পারে, গুরু বৈষ্ণবের একটু করো না, একবার অধঃপতন মিষ্টু, যে হয়েছে সব পরপর হচ্ছে, ধাপা ধাপ পড়ছে। একই সঙ্গে আমার কাছে থাকা, যেখানে এই বিদেশিগুলো, এই যে বিদেশি রয়েছে, তারা কোন দেশ থেকে এসছে, তারা বলছে, আমি ব্যাসাসনে বসে বলছি মহারাজের সামনে, তারা বলছে মহারাজ আপনার সামনে থেকে মায়া আক্রমণ করে হতেই পারে না, ইটস টোটালি অ্যাবজার্ড। এই ফরেনারগুলো বলে আপনার সামনে থেকে মায়া উড়ি সব না, অসম্ভব, মায়া ঢুকতেই পারবে না, কী করে ঢুকবে, এরা বলে, কী করে বলে ওরাই জানে। এনার সামনে থেকে ও মায়া ঢুকে যাচ্ছে, কী করে ঢুকছে? বিষয় আসক্ত চিত্তানাম কৃষ্ণাবেশ সুদূরত, বিষয়ে আসক্ত থাকলে পরে কৃষ্ণের আবেশ হয় না, আর কৃষ্ণের আবেশ না হলে কৃষ্ণ যাকে তাকে দর্শনও দেন না, কৃপাও করেন না। কৃষ্ণ ভজনে ঠেলা আছে, কৃষ্ণ ভজন ঠেলা আছে, কৃষ্ণ বাজিয়ে নেন, কৃষ্ণ এত পিটিয়ে পাটিয়ে দেখে নেবেন ঠিক আছে কি না। যদিও এ কথা শাস্তে বলা আছে, যদি একটু আকর্ষণ থাকে মহারাজ তাহলে কী করবো, অন্ন ভজন করবো না, যদিও অন্ন ভজনও করার কথা তুমি ভাবছো তথাপি করো না, যদি আকর্ষণ থাকে তুমি কৃষ্ণ ভজনই করো, এই কথাই শাস্ত্রের বিচার। তোমার এখন আকর্ষণ আছে, গুরুচরণের নিষ্ঠা ভরে নিষ্কপট আনুগত্য করো, আমি প্রতিজ্ঞা করে বলছি, আমি প্রতিজ্ঞা করে বলছি, আমি প্রতিজ্ঞা করে বলছি, নিষ্ঠা ভরে সদ্গুরুচরণের সেবা করে দেখো কী করে কৃষ্ণের বাবার ক্ষমতা হয় তোমাকে দর্শন দেবে না, তোমাকে কৃপা করবো না, আমি দেখতে চাই, এটা হয় না, কৃপা করবেই, কৃষ্ণের সাধ্য নেই কৃপা করবে না, কিন্তু করতেই পারে না কেউ। যার জন্য বিষয়াসক্ত চিত্তানাম কৃষ্ণাবেশ সুদূরতহ, বিষয়াসক্ত ব্যক্তির বেলা কৃষ্ণের আবেশ হয় না। তথাপি আমাদের যে কথা বলা হয়েছে যে যদি আকর্ষণ থাকে তথাপি তুমি এক কাজ করো, কৃষ্ণ ভজনই করো, অন্য কোনো ভজন করো না, এই আজ না হয় কালকে, কাল না হয় পরশু, ঘৃণা করতে করতে, ছি আমার বিষয় আসক্তি এখনও গেল না, ছি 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 ছি, মহাপ্রসাদ সেবা করো, নিজেকে ধিক্কার দাও, এইভাবে বিষয় সেবন করতে করতে কোনো না কোনো দিন বিষয় ছেড়ে যাবে। যে শ্লোকের আলোচনা প্রসঙ্গে আমি একটু আগে কথাটা উত্থাপন করলাম, প্রিয়ব্রতর কাছে ব্রহ্মা বলছেন বাপ আমার দেখো, তুমি যদি মনে করো এখান থেকে ছেড়ে দিয়ে তুমি জঙ্গলে চলে যাবে, তা তো তোমার কী লাভ হবে, মনে করো কী লাভ হবে বাবা, তুমি মনে করো তুই জঙ্গলে জঙ্গলে চলে গেলে, মনে করো আমি ঝামেলা চাই না, আমি ভালো শান্তিতে থাকবো, জঙ্গলে যাবো আর কে আমাকে আর কাটতে আসবে না, আমি যদি এই শ্রীগৌরঙ্গের সংকেত আশ্রম ছেড়ে দিয়ে চলে যাই আমাকে কে আটকে কাটতে আসবে, ওরা লুটে পুটে খাবে, আমি তো এগুলো ভোগের জিনিস করি নাই, সাধু সেবার জিনিস করেছি, ওরা চাই যে মহা চলে গেলে সুবিধা হবে, আমি তো ভোগের বস্তু করি না এগুলো, এ সেবা। সেখানে বলা হচ্ছে যদি আমি আজকে এই আক্রমণের মুখে মোকাবেলা করে আমি ভগবানের কথাটা বলি নিষ্কপট, সেটা বেশি কৃপা পাবো, আর আমি যদি পালিয়ে যাই তাহলে নিশ্চয়ই আমার ভগবত চরণে গুরু বৈষ্ণব চরণে বিশ্বাস নাই। প্রভুপাদের কথা প্রায়ই বলতেন, যার ভগবত চরণে গুরুচরণে 100% বিশ্বাস আছে, যার ভগবত চরণে গুরুচরণে 100% বিশ্বাস আছে, সে জীবনের কোনো ব্যক্তিকে কোনো বস্তুকে পরোয়া করে না, ভয় করে না, এই সব অকর্তব্য সিদ্ধান্ত সে আলোচনা করবে, সে মনে করবে না আমি এই কথা বলে আমাকে যদি মেরে দেয় আর মারবে মারবে। একটা যোদ্ধা যেমন যুদ্ধাক্ষেত্রে যোদ্ধা যুদ্ধক্ষেত্রে যখন যায় সে মৃত্যুর পরোয়া করে না,
সেরকম গুরুচরণে যারা নিজের প্রাণকে অর্পণ করেছে তারা কখনো পরোয়া করবে না, আমি এইসব সত্য কথা বলবো না, বললে আমাকে আক্রমণ করবে, তাহলে তুমি নিশ্চয়ই গুরুসেবক নও, তুমি কিছুতেই তোমাকে আমি গুরুসেবক হয়ে মানতে রাজি না, শাস্ত্রের বিচার এটা নয়। যেটা ব্রহ্মা বলছেন, ভয়ম প্রমত্তস্য বনেষু পিশাত যত সহস্তে সহসট পত্ন্যা, কি বললেন সংস্কৃত বুঝলাম না। সেখানে ব্রহ্মা বলছেন, দেখো বাপ আমার, তুমি যদি মনে করলো জঙ্গলে যাবে, তা জঙ্গলে গেলে তুমি কি করবে, তোমার জড় মনটাকে নিয়ে যেতে হবে, তোমার মনটা তোমার সঙ্গে থাকবে, তুমি জঙ্গলে বেলে কি মনটাকে এখানে রেখে যাবে, তোমার মনটাকে নিয়ে যাবে এবং যত সর ইন্দ্রিয় কাম ক্রোধ লোভ মোহ মদম আশ্চর্য যেগুলো তোমাকে দিন রাত কষ্ট দিচ্ছে সেগুলো তোমার সঙ্গেই যাবে, এগুলোকে বলে সররিপু, এটি তোমার শত্রু, আর নাম্বার ওয়ান শত্রু হলো তোমার মন, সররিপু এবং মন, এগুলো নিয়েই তুমি জঙ্গলে যাবে। আর জঙ্গলে গেলে তুমি কি করবে, ভগবান ভজন হবে, তুমি যখনই জঙ্গলে গিয়ে বসবে তোমার মনের মধ্যে সেই বিষয় আসবে, তোমার মনের মধ্যে আসবে, বাইরে তুমি যোগী সেজে বসে থাকবে কিন্তু মনের মধ্যে তোমার বিষয় আসবে, কারণ কেন তোমার, তুমি তো এখনও ইন্দ্রিয় জয় করতে পারো নাই, তুমি তো মনকে জয় করতে পারো নাই, তুমি তো মনকে জয় করতে পারো নাই, তুমি জঙ্গলে গেলে এখন মন নিয়ে যাবে, ওই মন তোমাকে ফেলে দেবে। অগ্নিধ্র জঙ্গলে গেছিল, অগ্নিধ্র এ প্রিয়ব্রতর বংশধর পরপর সেও পতন পড়ে গেছে, কত ঋষি মনীষী লীলা করেছেন, এরা পতন হয়েছে বলবেন না, বললে অপরাধ হবে, বলতে হবে কি বৃন্দাবনে এসব আলোচনা করতে হবে, অনেক গম্ভীর আলোচনা, বাংলা কথা প্রায় বন্ধই হয়ে গেল, বাংলায় কি হরিকথা শুনতে চাইছেন না, বলছে খাবো দাবো নরকে যাব, আপনার কথা রেখে দিন, ঠিক আছে ইংরেজি কথাই বেশি হচ্ছে। সেখানে বলতে গিয়ে বলছেন যে আলোচনা প্রসঙ্গে একটা যুক্তি আছে, একটা তো একটা লজিক আছে, সেখানে আমরা আলোচনা করতাম, সেখানে সাধু মহলে পণ্ডিত মহলে আলোচনা, মুনিনাম চ বিভ্রমহা, কি বলছেন আপনি, মুনিদেরও ভুল হয়, এ কথাটা বলেন বড় বড় ব্যক্তি নিজের দোষটাকে ঢাকা দেওয়ার জন্য, বলছেন মুনিরাম চবিদ্রমা, আর মুনিরাও ভুল করে, লেখা আছে মশাই, আমাদের সদ্গুরু পরম্পরা এই শিক্ষা দেয় নাই, দেখো পতন হয়ে গেছে ওই ঋষির, এটা ছাগলের কথা, এইসব কথা আমাদের শিক্ষা দেয় নাই গুরুবর্গ, কি শিক্ষা দিয়েছে, তারা বলছেন দেখো মুনি ঋষির পতন হতে পারে না, মুনি ঋষি তো আগুন, যেখানে রাসপঞ্চদ্বয়ের শেষে বলছেন যে এক একজন মহাদেবকে বানাবে আগুন, মহাদেব যদি বাইরের দৃষ্টিতে কিছু ব্যতিরেক দেখো তুমি ওনার দোষ দেখতে যাবে না, আগুন আগুন বন্ধের সর্বভূজ যথা, এই কথা বলা আছে ভাগবতে, বন্ধের সর্বভূজ যথা, যেমন বন্ধি যেমন আগুন যা দেবে তাই পুড়িয়ে ফেলবে, বন্ধি আগুন, লাইটটা অন কর, বন্ধের সর্বভূজ যথা আগুন যেমন যা দেবে পুড়িয়ে দেবে, মুনি ঋষয় এরকম, আমরা জানি বৈশিষ্ট্য মুনিকে নরমাংস দিয়েছিল, লাইটটা জ্বালিয়ে রাখ, জ্ঞানের আগুন জ্বালিয়ে রাখতে হয়, তাহলে এইসব মানে বোঝা যায়। সেখানে বলছেন মুনিরাম চ বিভ্রম, মানে মুনিদেরও ভুল হতে পারে, কিন্তু আমাদের শাস্ত্র বিচার সেরম নয়, আমাদের গুরুবর্গ বলছেন দেখো বাবা তুমি মনে করো বৈশিষ্ট্যমুনির পতন হয়েছে, না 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 না, বরঞ্চ এভাবে ভাববে বৈশিষ্ট্যমুনি এরকম ভুল করার অভিনয় করে আমাকে শিক্ষা দিলেন, বৈশিষ্ট্যমুনি ইজ ওয়ান কাইন্ড অফ লাইফ মাইল স্টোন ইন ফ্রন্ট অফ মি, বৈশিষ্ট্যমুনি হিজ ক্যারেক্টার হিজ অ্যাক্টিভিটি ইজ ওয়ান কাইন্ড অফ কি মাইল স্টোন ইন ফ্রন্ট অফ মি, আমার সম্মুখে বৈশিষ্ট্যমুনির আচরণটা একটা মাইল স্টোন, যেমন দূরে যাব আর কত মাইল বাকি আছে রে, আরে বাবা এখনও 600 কিলোমিটার, এটা মাইল স্টোন বলা হয়। সেই জন্য সাধু গুরু বৈষ্ণব যা ভুল করে, যাদের অধঃপতন হচ্ছে, যারা তত্ত্বদর্শী পুরু তারা শাসন করার জন্য বলতে পারে, বদ্ধজীব কিন্তু একে অপরের দোষ দর্শন করবে না। সে কেন বলল, বলে সে বলল অত্যন্ত স্নেহ করে, সে স্নেহ করে বলে ওই কথাটা বলতে পেরেছে। যেখানে প্রভুপাদ বলছেন
পরের দোষ দর্শন করবেন না, পরের দোষ দর্শন একদম করবেন না। তাহলে বলে পরের দর্শন নিষে, পরস্বভাব কর্মাণি ন প্রশংসায়ত ন গর্হেত বিশ্বমেকাত্মা বিশ্বমেকাত্মকম পশ্যনা প্রকৃতি পুরুষেণ চ। প্রভুপাদ প্রায়ই বলতেন পরের দোষ দর্শন করবেন না, পরস্বভাব কর্মাণি ন প্রশংসাত ন গর্হেত, পরের স্বভাবের নিন্দা করবেন না প্রশংসা করবেন না। হ্যাঁ নিন্দা নয় না করলাম, প্রশংসা করলে কী দোষ? হ্যাঁ প্রশংসা করলে দোষ আছে, তোমার মগজে ঢুকবে না, কিছু গোবর পোড়া আছে ওই জন্য ঢুকবে না। প্রভুপাদ যেন পরস্বভাব কর্মাণি ন প্রশংসা ন গর্হেত, নিন্দাও করবে না প্রশংসাও করবে না। কেন? প্রশংসা করলে তো ভালো না, নিন্দা করতে গেলে সেই ব্যক্তিটার ক্যারেক্টার তোমাকে কনসেন্ট্রেশন করতে হবে, মনোযোগ দিতে হবে, সে লোকটার চরিত্র খারাপ। আর যদি প্রশংসা করো সে বদ্ধজীব, তার প্রশংসা করলে তো চড়গুণের প্রশংসা হয়ে যাবে, সে তো বদ্ধজীব। তুমি যদি গুরুদেবের প্রশংসা করো তাহলে কোনো দোষ হবে না। এই জন্য ওর গুরু বৈষ্ণবের প্রশংসা করলে পরে তোমার মুক্ত হয়ে যাবে। বৈষ্ণবের গুণগান করিলে জীবে কেন হয়, অথচ অন্য কোনো বদ্ধজীবের প্রশংসা নিন্দা দুটোই নিষেধ, করলে তোমার বন্ধন হবে, কোনোটা লাভ হবে না, আরও বেশি করে ডুবে যাবে। ব্রহ্মা বলছেন দেখো বাবা, বাস্তবিক পক্ষে তুমি যদি জঙ্গলে যাও তোমার মনটা তো তোমার সঙ্গে যাবে, তা তো ঠিকই, তাহলে ওই জড় মন নিয়ে যাবে, তুমি তো এখনো জিতেন্দ্রিয় হও নি, আর জিতেন্দ্রিয় না হলে তাহলে তোমার পক্ষে ক্ষতি হয়ে যাবে। তাহলে এক কাজ করো না, সংসারে থেকে যদি তোমার জিতেন্দ্রিয় অবস্থা হয়, যেমন আমরা বলি ভক্তিনাথ ঠাকুর শ্রীবাসাচার্য কি, তাতে কি সংসার আছে? বাইরের দৃষ্টি সংসার, শ্রীবাস পণ্ডিত ভক্তিবিনোদ ঠাকুর তাদের যে ছেলেপেলেগুলো রয়েছে, ভক্তিবিনোদ ঠাকুর অনেক ছেলেপেলে ছিল, অত চব্বিশ ঘন্টার পর চব্বিশ ঘন্টা হরিভজন করছে, তুমি পারো না, চব্বিশ ঘন্টা ভজন করছেন ভক্তিবিনোদ ঠাকুর, অনেক ছেলেমেয়ে, অনেক আবার বাজারের সোশ্যাল ডিউটি আছে, কোথায় বিস্কিশন নোংরামো করেছে আমাকেও করতে হয়, অনেকে আমাকে উপদেশ, মহারাজ কী দরকার ও সমালোচনা থাক না। কিন্তু ভক্তিবিজ্ঞান ভারতীমা এরম কথা বলেন নাই, যারা ছেঁদো বৈষ্ণব তারা এই কথা বলবেন, ভক্তিবিজ্ঞান ভারতী মহারাজের মতো বৈষ্ণব তারা এই কথা বলেননি। তারা কিন্তু জোর গলা বলেছেন, মন্দিরে বসে বলছি মহারাজ সামনে, তারা বলছেন মহারাজ আপনি যে প্রতিবাদ লিখছেন, এই যে বলছেন বৈষ্ণবরা আপনাকে আদেশ করেছে, আপনি আচার্যের কাজ করছেন, ঠিক এই শব্দটা, মিথ্যে কথা বললে আমার মাথায় বজ্রাঘাত হোক, এটা আচার্যের কাজ, এটা তো আচার্যের কাজ, বড় বড় আপনাকে দিয়ে করাচ্ছে ভগবান, এটা আমার প্রশংসা নয়, এটা আমার প্রশংসা নয়, গুরুবর্গ করাচ্ছে আমি করছি, তীব্র প্রতিবাদ। কেন করবে? এখন একটা ঝামেলা দিয়ে কী দরকার ঝামেলা, জল না ওরা মুড়ুকে, আরে তুই কিসের মানুষই হতে পারোনি তুমি, বৈষ্ণব সমাজে যত জঞ্জাল হবে আর বলবে যা হচ্ছ, একটা কোনো মানুষ নেই বৈষ্ণব সমাজে, একটা কোনো মানুষ নেই যে এসে বলবে কেন হচ্ছে এটা, কেন এসব অন্যায় হবে, যেটা বৈশ্য বৈষ্ণব রাষ্ট্রবাদে হতো জীবগোস্বাইপাদ বলতেন, জীবগোস্বাইপাদ সব মিটিং করে কেন আপনি এরম করলেন, আমাদের বৈষ্ণব সমাজে পুরো কলম করলো, কেন করেছেন আপনি, জবাব দিতে হতো। এখন কেউ কারকে জবাব নেই, কেন চাচা আপনা আপনা জান বাঁচা, কে আর কাজ করে, যা মরুগে আমার মঠটা ঠিক আছে, আরে তোমার মঠটা পৌপার যদি ওখানে কাঁদে তোমার মঠটা রসা তলে যাবে। আমি এ কথা বলি, সব নিজে নিজের মত দেখছে, মঠ মন্দির বানাচ্ছি ওখানে পৌপাত কাঁদছেন, যেখানে পৌপাত কাঁদছেন সেখানে সর্বজগৎ বৈষ্ণব সমাজের অমঙ্গল অবধারিত, তার এক একটা চোখের জল, যেন যুধিষ্ঠির মহারাজের একটা চোখের জল যদি মাটিতে পড়ে সর্বনা রক্ত, যুধিষ্ঠির মহারাজ রক্তপাত করেছে সঙ্গে সঙ্গে হাতে ধরে নিলেন, যদি যুধিষ্ঠির মহারাজের রক্ত মাটিতে পড়ে ঘোরতর অমঙ্গল পৃথিবীতে সেয়ে যাবে, কে কার কথা শোনে, গুরু বৈষ্ণবের কোনো সম্মান নাই বর্তমান যুগে। যদি প্রতিবাদ করো ওরা সব একদল হবে, এই যেটা হলো আমি প্রতিবাদ লিখে পাঠিয়ে দিয়েছি কেশিয়ারিতে, অনুরোধ করেছি, এখানে কোনো নোংরা কথা নাই, এটা দিয়ে দেবেন জানিয়ে দেবেন, একটা কারোর মেরুদণ্ড নাই, একটা কারোর মেরুদণ্ড নাই ওটাকে লোকের কাছে দেওয়া হয় পত্রিকাগুলো, আমি তোদের বাপের জমে কোনোদিন ভজন হবে না, এবার তিন সত্য করে বললাম, এইটুকু তোদের সাহস নাই যে মহারাজ কোনো অন্যায় করতে পারে না, আমার কাছে হরিকথা শুনতে আস, যাও চলে যাও যেখানে পারো হরিকথা শোনো, অপদার্থের দল বড় বড় শিক্ষিত হয়ে রয়েছ, বিতরণ করতে পারলো না ভয়ে, কিছুই খারাপ নেই, খালি জানানো যে এ আমার সঙ্গে আর নাই, সে আমাকে ভোগ করবে, আমার রিপুটেশন সুনাম নিয়ে সে ইনকাম করে বেড়াবে, এটা সহ্য করবো,
এটা হয়? বছরের পর বছর, দিনের পর দিন এটা হতে পারবে? কেউ একটা মানুষ নেই। গুরুদেবের সুনামটা নিয়ে আমি ইনকাম করবো বাজারে গিয়ে, এটা হতে পারে? পাই পয়সা যা আসবে, লব্ধার্পণম, যে শিষ্য যা আসবে তা গুরুচরণে অর্পণ না করে তার কোটি জন্ম মন্দির মঙ্গল নাই। তারা সব টাকা এনে নিজে ব্যাঙ্ক ব্যালেন্স করছে, অথচ আমার সামনে থাকে, দেখছে মহারাজের একটাও ব্যালেন্স নেই। কি করে শিখলো এগুলো? কোত্থেকে শিখলো এই অমানুষগুলো? এই জন্য কি আমরা ভিক্ষায় যাই? ভিক্ষার সমস্ত পাই পয়সা আমাদের হরিভজনে লাগাতে হবে, গুরু সেবা লাগাতে হবে। একটা হরি পয়সা, হরিসেবার একটা পয়সা, গুরু সেবার পয়সা আমি আত্মসাৎ করতে পারবো না, এটা জেনে রাখতে হবে। ব্রহ্মা বলছেন, দেখো তুমি যে জঙ্গলে যাবে, তুমি তো সেই জড় মন আর ইন্দ্রিয় নিয়ে যাবে, তা এক কাজ করো না, তোমার যদি জিতেন্দ্রিয় হয়ে যাও তাহলে তো সংসারে থাকলে কোনো আপত্তি নেই, উল্টে আরও ভগবানের আদেশ পালন করতে পারে, সৃষ্টির পালনটাও তো দরকার। কোনো রাজা নেই, তোমার বাবা বয়স হয়েছে, বাবা যাবে, মনু এখন শতরূপকে নিয়ে ভজন করতে যাবে, তোমার এখন ইয়ং বয়স, তুমি একটু করো। আর ব্রহ্মার উপরে কোনো কথা বলতে পারছেন না, নাতি মাথা নিচু করে শুনছেন। যখন এ কথা বললেন, তুমি এক কাজ করো না, তুমি সংসারে যাও বাবা, সংসার করো, করে এই এই পৃথিবীর শাসনটা কে করবে? তখন প্রিয়ব্রত চলে গেলেন, পরে আবার এসেছিলেন, গিয়ে সংসার। সেখানে টিকাকাররা বলছেন, এখানে এখন এই এই যুগে সবাই ত্যাগী হতে চায়, এই যুগে এখন সবাই ত্যাগী হতে চায়। কেন? ত্যাগী হলে সুবিধা হবে, আমার লাল কাপড় দেখবে, আমার সন্না দেবে, প্রণামী দেবে আমাকে, আমাকে সুবিধা হবে আমার, এই জন্য ত্যাগী হতে চায়। বাস্তবিক ত্যাগী হওয়া যায় না, এই কথা আমি কোনোদিন আলোচনা করব। ভাগবত শাস্ত্রে বলছেন, কৃষ্ণ উদ্ধবকে বলছেন, উদ্ধব এই শূদ্রগুলো, যারা শূদ্র তারা এখন সন্ন্যাস এবং এইসব বেশ নিয়ে জগৎকে প্রতারণা করছে, এই প্রতারণাগুলো ধরিয়ে দাও, জগৎর কাছে বলে দাও, চোর চোর বলে ওই চোর, প্রভুপাদ বলছেন, চোর বলে ওই চোর, ধরিয়ে দাও, এরা চোর, এ সাধু নয়, এরা যদি সাধু হয় লোককে কেন ঠকাচ্ছে? শাস্ত্র বিচার করে বলছেন ভাগবতে, ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলছেন, উদ্ধব শূদ্রাহা প্রতিগ্রহী সন্তি তপবেশ উপজীবিনহা, হে উদ্ধব যত শূদ্রগুলো সব তপস্যার বেশ নিচ্ছে, সন্ন্যাসী ব্রহ্মচারী, আর এই করে ইনকাম করে খাচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ বলছে উদ্ধবকে, শূদ্রাহা প্রতিগ্রহী সন্তি তপবেশ উপজীবিনহা, এরা তপবেশ উপজীব, এই আমার বেশ আছে, দিন আমাকে টাকা দিন। কৃষ্ণ বলছেন উদ্ধবকে, তারপরে কি বলছেন? ধর্মম বক্ষান্তি অধর্মজ্ঞা অধিরূঢ় উত্তম আসনম, ধর্মম বক্ষান্তি অধর্মজ্ঞা, ও অধার্মিক, ও অধার্মিক জীবনে সবসময় মিথ্যে কথা বলে, কোনোদিন সত্য বলে না, ও যাচ্ছে হরি কথা বলতে, ইনকাম করতে। সেখানে কৃষ্ণ বলছেন, দেখো উদ্ধব, উদ্ধব দেখো কি কাণ্ডটা দেখো, বলছেন শূদ্রাহা প্রতিগ্রহী সন্তি তপবেশ উপজীবিনহা, আর ধর্মম বক্ষান্তি অধর্মজ্ঞা অধিরূঢ় উত্তম আসনম, আর ধর্মের কথা বলছে অধার্মিক, ধর্মের কথা বলছে অধার্মিক, এ দুর্যোধন, এ রাবণ, এ বলছে ধর্মের কথা। যেখানে জীবগোস্বামীপাদকে তুমি মান্যতা দিলে তোমাকে মানতে হবে, জীবগোস্বামীপাদ পরিষ্কার আদেশ করেছেন, পরিষ্কার আদেশ করেছেন, যাকে তাকে ব্যাসাসন দেবেন না, জীবগোস্বামীপাদের আদেশ সন্দর্ভতে, বক্তা সরাগ নিরাগ দিবিদ পরিকীর্তিতা, জীবগোস্বামীপাদ স্বয়ং বলছেন, বিশ্ব বৈষ্ণব রাজসভার রাজপাত্র চিৎকার করে বলছেন, তোমরা যাকে তাকে ব্যাসাসন দিও না, তোমরাও মরবে, যারা শুনছে তারাও মরবে, জেনে রেখো, কান খুলে, জীবগোস্বামীপাদের আদেশ। জীবগোস্বামীপাদ বলছেন, দেখো কখনোই যাকে তাকে আসন দেবে না, কেন? বক্তা সরাগ নিরাগ দিবিদ পরিকীর্তি, বক্তা দুরকম হয়, একটা সরাগ, ভেতরের মধ্যে আশা আকাঙ্ক্ষা আছে, কপটতা করে হরিকথা বলে, সেই রকম বক্তা আছে, সে হরিকথা বলে নাম যশ এবং টাকা পয়সা লুটে নিচ্ছে বৈষ্ণবের নাম নিয়ে, ওকে ফেলে দিলে কোথা থেকে পায়? দেখো ওকে ফেলে দাও, কোথা থেকে টাকা আনে দেখি? গুরু বৈষ্ণব ভোগের বস্তু নয়, গুরু বৈষ্ণব সেব্য, সেবা করা উচিত আমাদের, গুরু বৈষ্ণবকে ভোগ করবো, এটা পাষণ্ডের বিচার।
এটা হয় না। মহাপ্রভু স্বয়ং ভগবান গুরু সেবককে মান্যতা দিয়েছেন গোবিন্দ, যে লেখাপড়া জানে না। যখন গোবিন্দ প্রথম এলো মহাপ্রভু সর্বমঙ্গল হয়েছে, গোবিন্দ এসে বলছেন গোসাই শরীর ছড়বার আগে আমাকে আদেশ দিয়ে গেছেন আমার শরীর যাওয়ার পর চৈতন্য চরণে গিয়ে সেবা করুন। মহাপ্রভু শুনে বলছেন এটা কি করে হয়, গুরু সেবক হয় মান্য যে আমার সার্বভৌম বোঝো এ কি, গুরু সেবক মান্য আবার, আবার গুরু গুরু আবার আদেশ দিয়ে গেছেন, গুরু বলে গেছেন যাও চৈতন্য চরণ দিকে সেবা করবে, এখন আমি কি করি বলো তো, ধর্মসংকটে বললাম। সার্বভৌম না ধর্মসংকট তো কিছু নেই প্রভু, তুমি তো লীলা করছো, গুরুর আজ্ঞা তো উপরে আর তো কিছু হয় না, গুরুর আজ্ঞা তোমাকে নিতেই হবে, গুরু আজ্ঞা দিয়েছেন, আজ্ঞা গুরু নাম হি অবিচারে পালনীয়। মহাপ্রভু বললেন, মহাপ্রভু স্বয়ং বলছেন যে গুরু সেবক সে তো আমার মান্য, তাকে আমি ভোগ করবো কি, আমার পা মালিশ করো আমার এটা হয় না তো। সর্বপরিচিত এ তো বললে হবে না, গুরুদেব আদেশ করে গেছেন তোমার গুরু, তাই তো গুরু আজ্ঞা দিয়ে গেছেন কি করি, তা গুরু আজ্ঞাহী বলবান, তাহলে গ্রহণ করলেন। তাহলে যেখানে পরাৎপর অখিলেশ্বর সাক্ষাৎ চৈতন্য মহাপ্রভু বাধ্য হয়ে স্বীকার করলেন এই গুরু সেবক আমার প্রণামযোগ্য, বলে না তা বললে তো হবে না, গুরুদেব তো আদেশ দিয়ে গেছে, গুরুদেব ওকে আদেশ দিয়ে গেছে তোমাকে মানতে হবে, এখন আদেশ সুযোগ দিলেন। যেখানে কৃষ্ণ ভগবান কৃষ্ণ চৈতন্য এসব কথা বলছেন, আর কৃষ্ণ ভগবান বলছেন ধর্মম বক্ষন্তি অধর্ম জ্ঞা, ওরা অধার্মিক, ওরা ধর্মজগতের গোপন তথ্য বলছে, হায় ভগবান। অধীর উড়ে উত্তম ওরা ব্যাসাসনে বসে, উঁচু আসনে বসে মালা নিচ্ছে, নিয়ে বড় বড় কথা বলছে, নিজের জীবনে পালন করেন। যেখানে শাস্ত্র বলছেন অপরিক্ষ উপদেষ্টম যত, অপরিক্ষ উপদেষ্টম যত জগৎ নাশায় তদ্ভাবে, শাস্ত্র বলছেন উপদেশম করতি এব ন পরীক্ষাম করতি য, যে খালি উপদেশ করে নিজের জীবনে উপদেশগুলো পালন করে না, উপদেশম করতি এব ন কি, উপদেশম করতি এব ন পরীক্ষাম করতি য, ও উপদেশগুলো ওই উপদেশগুলো নিজের জীবনে পালন করো, ওই উপদেশগুলো নিজের জীবনে পালন করো, দেখো কত জানে কত চাল, দেখো আমাকে কতটা কাঠখড় পড়াতে হয়, কত আক্রমণের মুখাপিধি হতে হয়। শ্রী চৈতন্য চরিতামৃতে লেখা আছে কৃষ্ণদাস কবিরাজ বলছে, নিরপেক্ষ না হইলে ধর্ম না যায় রক্ষণে, চৈতন্য চরিতামৃতের এই নিছক সত্য কথাকে পালন করতে গিয়ে আমাকে বহু বহু আক্রমণের সম্মুখীন হতে হয়েছে, বহু লোক বলেছে আপনাকে জগৎ থেকে উড়িয়ে দেবো, তাতে আমি ভয় পাইনি, কারণ পরম সত্যবস্তু আছে যার জন্য আমি সেবা করছি, তিনি নেবে আসবেন আমাকে রক্ষা করবেন, ওদেরকেই মেরে ফেলবেন, আমি স্নেহ করি ওই জন্য আমার শাসন করার অধিকার আছে, আমি সমালোচক নয়, আমি যদি কঠোর কথা বলি সেই কঠোর কথার মধ্যেও মঙ্গল নিহিত রয়েছে, অমঙ্গল নাই, অমঙ্গল থাকতে পারে না। সেখানে বলছেন মহাপ্রভুর মতো ব্যক্তি সাক্ষাৎ ভগবান, তিনিও গুরু সেবককে মূল্য দিয়েছেন, ব্রহ্মার কথাতে প্রিয়ব্রত ফিরে এলেন। টিকাকার বিশ্বনাথ চক্রবর্তী বলছেন যেমন দুর্গ, দুর্গ বোঝো গৃহস্থের সংসার, গৃহী ব্যক্তি যে বাস্তবিক সংসার যদি করে, ভালো করে শোনো, গৃহী ব্যক্তি যদি বাস্তবিক সংসার করে শাস্ত্রের শাসন অনুযায়ী গুরুদেবের ইচ্ছা অনুযায়ী, এরকম হাজার হাজার প্রমাণ দেব তারা সিদ্ধি লাভ করেছে। অথচ কপট ব্যক্তি তার বিয়ে করা উচিত ছিল, কিন্তু বাইরে সন্ন্যাস বেশ দেখে জোর করে, তার কোটি জন্ম মঙ্গল হবে না, হয়নি হবে না, কোটি জন্ম মঙ্গল হবে না, কিন্তু মঙ্গলের রাস্তা সে যায়নি। বিশ্বনাথ চক্রবর্তী বলছেন যে যখন বিশ্বনাথ চক্রবর্তী বলছেন যখন দুর্গত থেকে, বিশ্বনাথ চক্রবর্তী বলছেন যখন দুর্গের মধ্যে থেকে কোনো যোদ্ধা যুদ্ধ করে, তখন যোদ্ধা যখন যুদ্ধ করে দুর্গের ভেতর থেকে, তখন তাদের সুবিধা হয়, কেন ও আট ঘন্টা দশ ঘন্টা যুদ্ধ করলো, তারপর আর একটা ব্যাটালিয়ন পাঠিয়ে এলো, ও আবার গেল রেস্ট নিতে, চান খাওয়ার করবে, চান করে খাওয়া করে ওষুধ খেয়ে যেখানে যেখানে রক্ত বেরিয়ে সেগুলো ঠিক করে আবার পরে যুদ্ধ করবে, আবার নতুন ব্যাচ এলো, কেন দুর্গের মধ্যে ব্যবস্থা, দুর্গ দেখেছো কোনোদিন দেখোনি, আমরা ভরতপুরের দুর্গ দেখেছি, বৃন্দাবনে, ভরতপুর কাম্যনে,
এলাহাবাদের দুর্গ দেখেছি, অনেক জায়গায় দুর্গ দেখেছি, বিশাল দুর্গ। দুর্গ মানে পাগল হয়ে যাবে, পরীক্ষা রয়েছে, জল আসতে পারবে না, শত্রু দূর থেকে মারবে। আর ওরা ফুটো দিয়ে দিয়ে যুদ্ধ মারছে, গুলি ফুটো দিয়ে যোদ্ধা, ওরা যদি গুলি করে সেটা লেগে গেল দেয়ালে, গায়ে লাগছে না। বিশ্বনাথ চক্রবর্তী বলছেন যেমন দুর্গের মধ্যে থেকে যুদ্ধ করলে পরে আত্মরক্ষা হয়, প্লাস শত্রুকে মারা যায় এবং খাদ্য খাওয়ার সবই পাওয়া যায়, ওষুধ পাওয়া যায়, কোনো অসুবিধা হয় না, সেরকম যারা বুঝতে পেরেছেন গৃহস্থ আশ্রম কেমন হয়, যারা মূর্খের মতো গৃহস্থ আশ্রম করছে তাদের জন্য আমি কথা বলছি না, যারা বাস্তবিক বুদ্ধিমান, যারা সত্যি এই জড়জগতের সংসার থেকে পার হয়ে যেতে চান, যারা মূর্খের মতো ইন্টারনেট থেকে বাজারের কথাগুলো শুনছেন, তাদের কোনো মঙ্গলের কোনো রাস্তা নাই। যদি বলব হরিকথা, হরিকথা হলেও মঙ্গল নয়, ওগুলো আদৌ হরিকথা নয়, ওগুলো আদৌ হরিকথা নয়। সেই জন্য পদ্মপুরাণে জানিয়ে দিয়েছেন এটা হরিকথার মতো শুনতে ভাল লাগছে, কড়া কথা নেই, মিষ্টি কথা, এটা শুনবো। আর তোমার ইচ্ছা মতো শুনলে কি হবে? শাস্ত্রের কথা মানে শাসন, তোমাকে শুনতে হবে, পালন করতে হবে জীবনে, এটা করবে না তাহলে কী করে হয়? পদ্মপুরাণে জানাচ্ছেন যেমন দুগ্ধ খেলে পুষ্টি হওয়া উচিত, কিন্তু দুগ্ধ খেয়ে মঙ্গল হলো না, মরে গেল, কেন? দুধ খেয়ে তো মঙ্গল হয়, আমরা জানি, দুধকে সায়েন্সে বলা হয় আইডিয়াল ফুড, মরে গেল কেন? বলে তুমি মূর্খ, তুমি জানো না দুধের মধ্যে সাপ মুখ দিয়েছিল। অবৈষ্ণবা মুখোদ্গিরম হরিকথামৃতম শ্রবণম নৈব কর্তব্য, ন এব অ্যাফার্মেটিভ, শাস্ত্র বলছে শুনবে না। অবৈষ্ণব মুখোদ্গিরম হরিকথামৃতম শ্রবণম নৈব কর্তব্য, কেন? বলছে সর্পচ্ছিষ্ট যথা পায়ো, যেমন সাপ যদি দুধে মুখ দিয়ে খেলে মরবে, ও হরিকথা বলছে ওই কথা তুমি মরো, ইন্টারনেটে শোনো, তোমার ভালো লাগে মিষ্টি কথা। হরিকথা মানে শাসন, হরিকথা মানে শাসন, মেনে নিতে হবে, মানবে না। সেখানে বলছেন, শাস্ত্র বলছেন যে এ কেবল উপদেশ করে, উপদেশম করতি এব ন পরীক্ষাম করতি য, যে নিজের জীবনে ওই যে উপদেশগুলো করছে নিজের জীবনে পালন করে দেখেনি কত ধানে কত চাল, খালি মুখস্থ করছে, খালি হরিকথাগুলো নিয়ে কানে মুখস্থ করে বাজারে গিয়ে বলছে, গিয়ে বলে বা ভালো কথা বলছে, তো ও পরিচয় দিচ্ছে না যে এগুলো মহারাজের কথা, আর মহারাজ আবার প্রভুপাদের কথা বলেন, বারবার নাম বলেন, এটাকে বলে স্বাস্থ্য চুরি, স্বাস্থ্য চুরির দায় নরকে যেতে হয়। ও কখনো নাম বলবে না, জয়কার তো ছেড়ে দাও, নামও বলবে না, উনি বলেছেন, মুখস্থ করে সিদ্ধান্ত বাজারে বলবে, ঘোরতর অমঙ্গল। উপদেশম করতি এবং ন পরীক্ষাম করতি য, আর যেখানে বলছে অপরীক্ষ উপদেষ্টম যাও, যেটা নিজের জীবনে পরীক্ষা হয় নাই সেরকম হরিকথা হবে, জগতের কাছে বলতে গেলে তোমার নিজের অমঙ্গল হবে, আর যাদেরকে বলছো তাদের অমঙ্গল হবে। তবে হরিকথাটা যদি তুমি মনে করো একটা সাধন ভজনের একটা অঙ্গ হিসেবে সেটা করতে পারো, আমি তো প্র্যাকটিস করছি সাধন ভক্তি, এটা করতে পারো, কিন্তু উপদেশটা সাধতে পারবে না। আর যে উপদেশ হবে তার মুখোশটাকে খুলে দিতে হবে, এখন একটা ব্যক্তি নেই, মেরুদণ্ড নেই, কেউ বলবে না, একটা সত্য কথা বলবার লোক নেই। প্রভুপাদ সেই সময়তে দুঃখ করে বলতেন, সেই সময় প্রভুপাদ দুঃখ করে বলতেন, আমার কথাটা কেউ বলে না, যখন প্রভুপাদ প্রকট ছিলেন, আমার কথাটা কেউ বলতে চায় না, কেন ওই কথাটা বললে তো পিঠে ডান্না পড়বে, কী করে বলবে? প্রভুপাদ যেটা বলছেন সেটা যদি নিজের জীবনে পালন না করে একটা যদি ওরকম কথা বলে, ছাল গুটিয়ে দেবে মায়াদেবী, পিঠের ছাল গুটে যাবে, বলবার সাহস হবে না। কতখানি আচরণের বল থাকলে এইসব কথাগুলো বলা যায় নির্ভীকভাবে। পরমপূজ্য কেশব গোস্বামী মা বলছেন, এই ছিল সন্ত গোস্বামী মহারাজের কথা আজকে উত্থাপন করে এতগুলো কথা বললাম, কী কারণে? এইরকম একটা নির্ভীক পুরুষ জগতে কম হয়, তিনি কোনোদিন সত্যের সঙ্গে আপোষ করেন নাই। হরে কৃষ্ণ করব, সত্যের সঙ্গে আপোষ করেন, তিনি বলছিলেন মিথ্যা। তাকে এক জমিদার বলেছিল যে মহারাজ, যদি আপনাকে আমি অনেক কয়েক কাঠা জমি দেবো, আপনি মন্দির করবেন কেশিয়ারিতে, যেখানে আমার যাওয়ার কথা ছিল, আমি যাই নাই, কেশিয়ারিতে আপনাকে অনেক জমি দেবো, বেশি করে কয়েক বিঘা দিয়ে দেবো, কিন্তু একটা ছোট্ট মিথ্যা কথা বলতে হবে, আমার কেস চলছে অপোনেন্ট পার্টির সঙ্গে, আপনি যদি গোলায় দাঁড়িয়ে একটু এই কথাটা বলেন তো যশ সাহেব ঘুরে যাবে।
সে সন্ত গোস্বামী বলে আমার তোমার জমি জমির দরকার নেই, তুমি রেখে দাও, তোমার জমি তোমার কাছে রেখে দাও, আমার জমি দরকার নেই, মিথ্যা কথা বলতে পারবো না, আমার কৃষ্ণ ভিখিরি নয়, তিনি দেয়ার হলে দেবেন, তিনি নিলেন না ওই জমি, পরবর্তীকালে যেখানে এখন মঠ হয়েছে সেখানে জমি ফেলেন, সেখানে নিলেন। যে ব্যক্তি জীবনেও কোনো দিন কম্প্রোমাইজ করেননি সত্যের সঙ্গে, কেন আমাদের রাস্তাটাই সত্যের, তোমাকে যদি কেউ মিথ্যা শেখায় তুমি যদি শেখো সে গুরুও মরলে তুমিও মরলে, মিথ্যের তো আশ্রয় নেওয়া যাবে না, তুমি তো সত্যের পথে যাচ্ছ, তুমি তো সত্যের পথে যাবে বলে প্রতিজ্ঞা নিয়েছ, তুমি তো মিথ্যের আশ্রয় কেন নিচ্ছ, প্রতি পদে মিথ্যের আশ্রয়, সত্যের পথে যাওয়ার লোক সত্য কথা বলতে হবে, তুমি মিথ্যা তুমি পাবে না, কৃপা পাবে না, পড়ে যাবে, যতই বৈষ্ণব জানো কিচ্ছু লাভ হবে না। ওই জন্য সদ্গুরু বৈষ্ণবকে আঁকড়ে ধরতে হবে কোনোরকমভাবে। সেই পরম পূজিবাদ শ্রী ভক্তি কুমুদ সন্ত গোস্বামী মহারাজ, দু একটা ঘটনা বলে আমি শেষ করব, সময় বেশি নাই। তিনি এই কেশিয়ারিতে বসে আমাকে একটা লম্বা চিঠি দিয়েছিলেন, তিনি কেশিয়ারিতে বসে আমাকে একটা লম্বা চিঠি দিয়েছিলেন। তখন আমি এই সব নোংরামো দেখে, রাজনীতি ভজন রাজ্যের রাজনীতি দেখে আমি লজ্জায় ঘৃণায় চলে গেছিলাম সূর্যকুণ্ডে। সূর্যকুণ্ডে গিয়ে ওখানে ভগবানের ইচ্ছায় ছেঁড়া কাপড় আর ভিক্ষা করে খেতাম। বৈষ্ণবরা আমাকে বললেন, বড় বড় বৈষ্ণব, আপনার পক্ষে এটা শোভা পায় না, আপনি কেন এভাবে জীবনযাপন করছে, আমি কী করবো, মারামারি করবো না, আপনার পক্ষে এটা শোভা পায় না, আপনাকে যেতে হবে, গিয়ে গুরুদেব যা বলেছে পালন করতে হবে, আপনি গ্রন্থ আদি সেগুলো সব এ করা হরিকথা, আমি তো আমাকে তো বলতে দিচ্ছে না, আমি কী করবো, সব ব্যবস্থা হবে, আপনি যান। শ্রী সন্ত গোস্বামী মহারাজ একটা লম্বা চিঠি দিয়েছিলেন, আমি দুঃখ আমি সব অপ্রাকৃত দুঃখ প্রকাশ করেছিলাম, এরম অবস্থা মহারাজ সেবা দিচ্ছে না আমাকে, এরম অবস্থায় হিংসা করে। সন্ত গোস্বামী ভবিষ্যৎবাণী করেছিলেন, তোমাকে সম্প্রদায় এই এই সেবা করতে হবে। হাম ভগবান, আজকে দেখি মহারাজ চলে গেছেন, কত বছর হলো, মহারাজের মুখের বাণী চিঠিটা এখনও আমার কাছে আছে। ওখানে চিঠিতে যা যা লিখেছেন তিনি, কেশিয়ারি মঠে আমি এখন অসুস্থ বাবা, কলকাতা থেকে কেশিয়ারি মঠে এসেছি, তোমার কখনো অমঙ্গল হতে পারে না, তুমি নিষ্কপট বা হরিভজন করতে চাইছো বলে কিছু উপদেশ দিয়েছিলেন। আমি সেটা মহারাজ যখন দেহ রেখেছিলেন তখন সেই পত্রিকাতে আমার আর্টিকেল বেরিয়েছিল, তাতে গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ে ছিল ভক্তিমূল সন্তা গৌড়ীয় গগনে এটা লিখেছিলাম, তার ভগবানের ইচ্ছায় তাই তিনিই লিখেছিলেন, তার মধ্যে এটা ছিল, এই চিঠিটা দিয়েছিলাম। সেই চিঠিতে উনি ভবিষ্যৎবাণী যা যা করেছিলেন সব সত্য হয়ে গেছে। আমি অবাক, আমি এখানে রয়েছি, কী করে এটা হতে পারে, আমার তো কিছুই নেই, কী করে আমি এখন গিয়ে কে সেবা করবো করতে পারি না, ভগবানের ইচ্ছা থেকে সব ভগবান সেবা নিলে আমাকে। আমি ছিল সন্ত গোস্বামী মহারাজের বিরহতিথিতে চিৎকার করে বলেছিলাম, যদি ভগবান সেবা দেন কাউর ভাবার ক্ষমতা নেই সেবা আটকাবে আমার, চিৎকার করে বলেছিলাম, সে কথা রেকর্ডিং আছে আজকে 4-5-7 বছর আগে, যদি ভগবান সেবা দেয় গুরুবৈষ্ণব সেবা দেয় কাউর ক্ষমতা নেই আটকা আমাকে আটকাবে, সেবা ভগবান নিলে সেবা আমি করতে পারবো, নাহলে করতে পারবো না। অপ্রাকৃতিক জগতের আশ্চর্য কথা তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন। আজ আমি নিজেকে অপরাধী মনে করি, আমি সেই মহারাজের কাছে তাদেরকে সন্ন্যাস নিয়ে দিয়েলাম, তিনি কথা বলতেন না, কোমা স্টেটে রয়েছেন, এই সব সন্ন্যাস দিয়ে তার এখন প্রতিষ্ঠা ভোগী হলো, গুরু ভোগী, তারা ভজন করবে না, ইচ্ছা মতো চলবে, তাদের বাস্তবিক সন্ন্যাস নেই, সন্ন্যাস ভেঙে গেছে, তারা স্বীকারও করেছেন আমার সন্ন্যাস চলে গেছে, তারপরেও তারা ভোগ করছেন, জড় প্রতিষ্ঠা ভোগ করছেন, আমি কোথায় যাব, কি করব, বড় দুঃখের ব্যাপার, পরিতাপের বিষয়, এগুলো কার কাছে আমি বলবো, কেউ একটা সমাজের ব্যক্তি নাই, অপ্রাকৃতিক জগতের চেতন জগতের ব্যক্তি চেতন জগতের কথা বুঝতে পারে, চেতন জগতের ব্যক্তি চেতন জগতের কথা বুঝতে পারে, অচেতন জগতের ব্যক্তি অচেতন জগতের কথা বোঝে, চেতন জগতের কথা বলতে পারে বুঝতে পারে না। আমি যদি তোমাকে বলি তুমি মন্দিরের মধ্যে গিরিরাজ আছে, গিরিরাজের সঙ্গে একটু কথা বলে এসো, তুমি বলে অ্যাবজার্ট কথা হয় নাকি, হ্যাঁ হয়, কে বললো হয় না, কে বললো হয় না, সনাতন রূপ কথা বলতেন, জড় অবস্থায় কথা বলে না, গিরিরাজ শিলার সঙ্গে কথা বলা যায়, মহাপ্রভু কথা বলতেন, তিনি কৃষ্ণ, একটা উদাহরণ দিলে বোঝা যাবে, শিল ভক্তি প্রমোদ পুরী গোস্বামী পরমাংশ গুরুদেব এইসব অত্যাচার দেখে
নিজের লীলা সংবরণের জন্য ইচ্ছা করে তিনি এ জানে, এ যেত থমন, ডাক্তারবাবু যেত তখন, তিনি লীলা সংবরণ করবে বলে ইচ্ছে করে অসুস্থ হলে, ঠিক যেদিন বললেন যে দেখো তো এই অবস্থা আমি আর থেকে কী করব, ঠিক এই শব্দটা বললেন, এই তো দেখছো কী অবস্থা, থেকে আর কী করব, এই শব্দ বললেন। তার আগে কিন্তু ডাক্তার হাত দেখে বলেছিলেন, তার হার্ট দেখে বলছে একটা ১৬ বছরের ছেলে এরকম হার্ট হয় না, মহারাজের ৯৮ বছর বয়স, ৯৯, তার এরকম হার্ট, আরে আশ্চর্য ব্যাপার, ১৬ বছর একটা ইয়ং ছেলে এরকম হার্ট হয় না। আর অ্যাস্ট্রোলজার বলেছিলেন তিনি আরও কম করে ১০-১২ বছর বাঁচবেন, অ্যাস্ট্রোলজার গ্যারেন্টি দিয়েছিলেন, তার যাওয়ার কোনো প্রশ্নই নেই, তিনি ১১২ বছর পর্যন্ত থাকবেন কম করে, কিন্তু অ্যাস্ট্রোলজারের কথাটা তিনি কেটে দিলেন লাল কালি দিয়ে, দিয়ে আমাকে বললেন থেকে কী করবো, দেখছো তো এই অবস্থা, ব্যাস যেদিন বললেন তার কদিন পর থেকে অসুস্থ লীলা, অসুস্থ লীলা আবিষ্কার করলেন, ব্যাস এরকম অবস্থা, আশ্চর্য লীলা করলেন তিনি। তারপর অসুস্থ লীলা বেশি দিন আর থাকলেন না, কলকাতায় যেখানে তাকে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে রাখা হয়েছিল সেখানে কোনো ব্যক্তিকে প্রবেশ অধিকার নিষেধ, কেউ আমরা বাইরে থেকে কাঁচে দেখতাম, বেশিরভাগ লক্ষ্য বলতে দেখবেন না, মহাপুরুষ দেখলে আপনারা ভুল বুঝবেন, তাকে চলে যান, আপনাদের দেখতে হবে না, ছিল সন্ত গোস্বামী মা তাকে দর্শন করতে এসছেন গুরু ভাইকে, তিনি কাঁচের দরজা ঠেলে ভেতরে ঢুকেছেন লাঠি নিয়ে এসে, তারও বয়স, সেখানে গিয়ে মহারাজকে হাত জোর করে বলছেন, মহারাজ ছিল পুরী গোস্বামী মহারাজ, আপনার ছোটো ভাই এসছে, আপনার ছোটো ভাই এসছে সন্ত, একটু সাড়া দেবেন না, দর্শন দেবেন না, বারবার বলছেন। ওই কমাস্টের ডাক্তার অবাক, চোখ খুলে দেখলেন, দেখে আবার চোখ নিয়ে অবাক কাণ্ড, শ্রী সন্ত গোস্বামী মা চেতন রাজ্যের, তাই জন্য তার কথাতে রেসপন্স, সাড়া দিলেন কে মহারাজ সাড়া দিলেন, চোখ খুলে দেখলেন। এগুলো আমাদের বিশ্বাস হবে না, আমরা জড়জগতে রয়েছি, আমাদের এইসব বিশ্বাস হবে না, অপ্রাকৃত জগতের কথা, এই অক্ষয়িত সত্য কথাগুলোই শুনতে হবে, এই অক্ষয়িত সত্য কথাগুলি এখানে রেকর্ডে চালাতে হবে, যত বাঁচার লোকগুলো আছে এগুলো শুনবে, তাদের মঙ্গল হবে, মহারাজকে দর্শন করবে, মহারাজের হরিনাম শুনবে, তারা যদি মুখে কুলু পেটে যদি রান্না করতে আরম্ভ করো, ভালো ভালো ছানা রসা দাও, কারোর মঙ্গল হবে না, হরি কথা শোনাও, জগৎপাতি সব বেপথে চলে যাচ্ছে। আজকে ছিল সন্ত গোস্বামী মহারাজ যদি প্রকট থাকতেন, আমার আনন্দের সীমা ছিল না, একটা কোনো ব্যক্তি আমার পেছনে নেই, তার শিষ্যগুলো পর্যন্ত, হয়েছে ভালো হয়েছে, যা হচ্ছে ভালো। একটা ঘটনা উল্লেখ করে আমি নিজেকে শেষ করব, তখন আমি ব্রহ্মচারী দশায় ছিলাম, শ্যামলকৃষ্ণ ব্রহ্মচারী এই জানে, এ ছিল আমার সঙ্গে, সেই সময়তে মঠের কমিটি থেকে আদেশ হলো ইনি সম্পাদনার কাজ করে, এডিটরের কাজ করতে হবে, আমি ছোট বয়স, আমি যদি এডিটরের কাজ করি কেউ যদি মেনে না নেয়, ঠিক সেই সমস্যা এলো। বড় বড় মহারাজ আর্টিকেল পাঠিয়েছে, তারা আর্টিকেল দেওয়ার পর মহারাজ আমাকে সাবধানবাণী করছে, আমি আর্টিকেল পাঠিয়েছি আপনার কাছে, একটা লাইন কিন্তু চেঞ্জ করবেন না, কোনো অক্ষর চেঞ্জ করতে পারবেন না, কিন্তু জেনে রাখবেন কোনো কলম ঠেকাবেন না। আমি তো ঘাবড়ে যাচ্ছি, আমি কী করে এডিটিং মানে কি সম্পাদনা, আমার যেখানে ভুল থাকবে করতেই হবে, ওরা আমাকে ধমক দিচ্ছে, আপনার থেকে অনেক সিনিয়র আমরা, আমি তো তা তো জানি, আমি তো ছোটো, তো আমাকে আপনারা সম্পাদন করছি কী করবো, বৃন্দাবনও হয়েছিল এরকম কথা, দুই তথাকথিত পণ্ডিত, তারা সংস্কৃত কিছু জানে না, তারা ব্যাকরণ পড়ায়, লিখতে দিন সংস্কৃত লিখতে পারবে না, তারা আমাকে ধমক দিতে এসছে, তাদের লেখা এসছে, লেখা পড়ে আমি অবাক, আরে একটা ৫ বছর ৬ বছরের ৮ বছরের ছেলে যে সবে লেখা আছে এরম ভুল করতে পারে না, কোনো সেন্টেন্স নেই, কোনো ফেজ নেই, কোনো ক্লজ নেই, কর্তা কোথায়, কর্ম কোথায়, কিচ্ছু নেই। আমি কি করেছি, ওই লেখাগুলো নিয়ে একজন মোটামুটি একটু জানে তার কাছে গিয়ে বলছি, সে সিনিয়র, দেখুন এই তো লেখা পাঠিয়েছে অমুক পণ্ডিত, কী করবো বলুন তো, কী করবো বলুন তো, আমি তো এখন বিপদে পড়ে যাচ্ছি, ছাপাই তাহলে বিপদ, আর যদি আমি হাত দিই, না না আপনি চেঞ্জ করুন আমি আছি, বলে দিল। আমি যখন চেঞ্জ করেছি তারা রাগে গদগদ আমাকে মারতে আসে, আপনি কি ব্যাকরণ জানেন, না আমি ব্যাকরণ বিশেষ কিছু জানি না,
তবে ভগবান আমাকে দিয়ে সংস্কৃত লেখা, কেন জানি না কী করে হয় কী জানি, আমি জানি না আপনাদের মতো, আপনাদের মতো জানি না কী ভুলটা হয়েছে, না আপনি জানেন না যখন তাহলে চেঞ্জ করলেন কেন। আমি দেখুন আমি তো ক্ষমা করবেন আপনাদের চরণে আমার অপরাধ না হোক, আমি ভেবেছি আপনাদের বদলে কেউ প্রক্সি দিয়েছে, আমি ভেবেছি আপনাদের বদলে কেউ প্রক্সি দিয়েছে, কোনো একটা আর সাত ছ সাত বছরের ছেলে হয়তো লিখেছে, আপনাদের লিখে আরও রেগে যায়, কিছু করতে পারলো না, আমি এডিট করে প্রকাশ করলাম। আর যারা আরও সিনিয়র তাদের লেখা বাংলায় আমি কি করি, আমি সিরিয়াস শুনছিল সন্তোষ সিং মহারাজের কাছে চলে গেলাম, আমার শিক্ষাগুরু গুরু মহারাজকে বলা যাবে না, বয়স হয়েছে হরিনাম করেন বললে উদ্বেগ পাবে, পুরো চলে গেলাম ছিল সন্তোষ সিং ম্যান্টনে বেহালায়, বেহালায় গিয়ে মহারাজ বললে কী খবর কী জন্য এসছো, ওটা দরকারে এসছি মহারাজ, কী দরকার, বলছি দুটো লেখা আপনাকে পড়ে শোনাবো, হ্যাঁ হ্যাঁ পড়ো, না না হ্যাঁ হ্যাঁ না মহারাজ, যদি লেখাতে ভুল থাকে তাহলে বলবেন সেই লেখাটা ভুল, আর যে লেখাটা ঠিক আপনি বল, হ্যাঁ হ্যাঁ তুমি পড়ো বসো বসো এখানে, উনি চৌকিতে এরম হেলান দিয়ে রয়েছেন, আমি লেখাটা পড়ছি যেটা ভুল লিখেছেন যে সিনিয়র মহারাজ, আমি তো কাটতে পারবো না, আমি কি বলছি মহারাজ এই লিখেছে একজন মহারাজ কে, আর নাম শোনার দরকার নেই, এটা না না ভুল কাটো হবে না বলে দিল। আচ্ছা মহারাজ এর বদলে এই সিদ্ধান্ত হলে কেমন হয়, বলে আমি পড়ে শোনালাম যেটা আমি এডিট করেছি, হ্যাঁ এইটা হবে এইটা লেখো, এইবার আর কিছু করার নেই, যখন আমি গিয়ে সম্পাদনা করে ম্যাগাজিন প্রকাশ করে দিলাম তারা এই মারে তো সেই মারে আমার কাছে এসছে, আপনি কোন সাহসে পরিবর্তন করছি, আমি হাত জোর করবো দেখুন আমি তো আপনার চরণ, আমি তো কিছু জানি না, আমি পরিবর্তন তার কে করলো, আপনি তো সম্পাদনা, আমি আপনি ছিল সন্তোষ সিং মহারাজের কাছে যান উনি পরিবর্তন, যেই সন্তোষ সিং মহারাজ নাম শুনেছে ভয়ে কাঁটা আর কোনো কথা বলে না, আর কোনো কথা বলতে পারলো না, তা এইভাবে এই গুরুবর্গ আমাকে রক্ষা করেছেন, আমি তার অকৃতজ্ঞ সন্তান নয় আমি ভুলতে পারি না, আজকে যে দুবার বলতে পারলাম এটি আমার সব এটি আমার নেট ভজন আসল ভজন, হরে কৃষ্ণ করলে আমার কী হতো, মনটা হয়তো অন্যদিকে যেতে পারতো, ভগবানের ইচ্ছায় মহারাজের উপস্থিতিতে এই পর্যন্ত বিরাম দিতে যায়, অনেক কথা বলবার কিন্তু সময় নাই, আপনার সময় অতিক্রান্ত, ওয়াঞ্ছা কল্পতরুস্য কৃপা সিন্ধু ভেষ পতিতানং পাবন বৈষ্ণবভ্যো নমো নমঃ। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, সবসময় আমি এরকম থাকি ফরেনার কথা বলবার পর টাইম দিয়ে হলে প্রশ্ন নেই, আপনি যেরকমভাবে বলেন সব কথার উত্তর হয়ে যায়।